আজ এক কাকু এসে বলছে, দেখো তো আমার মোবাইলটা পাওয়ার বাটন ভলিউম কিছুই কাজ করছে না, শুধু চার্জে দিলে অন হচ্ছে, তাছাড়া অন হচ্ছে না, একটু চেক করে দেখো। তা আমি চেক করে দেখলাম যে মোবাইলের পাওয়ার বাটন ও ভলিউম বাটনের যে আউটার নব থাকে সেটা খারাপ হয়ে গেছে। কাস্টমারকে বললাম এটা চেঞ্জ করে নাও, ঠিক হয়ে যাবে। আর একটা প্রবলেম ছিল যেটা কাস্টমার বলেনি, দেখলাম ডিসপ্লেটা পুরো নীল হয়ে গেছে, আস্তে আস্তে আরও বাড়ছে। কাস্টমারকে বললাম এখন চলছে চলুক, যখন প্রবলেম হবে ওটাও চেঞ্জ করে নিও। তারপর কাস্টমারের মোবাইলটি খুলে পুরনো যে নবগুলো ছিল সেগুলোকে রিমুভ করে তাতে নতুন নব লাগিয়ে কাস্টমারকে দিয়ে দিলাম। এখন মোবাইলটি ভালোভাবে কাজ করছে।